এখানে নামল সন্ধ্যা। সূর্যদেব, কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হলো? তুমি বলেছিলে গগনে গগনে নবনব দেশে নূতন জনমলোভী, তুমি আবার জাগবে নবনব প্রাতে। রবিহীন এই প্রদোষ আলোকে আমরা চেয়ে রইলাম তিমির বিদার তোমার সেই উদার অভ্যুদয়ের দিকে। আজ তুমি নাই, একথা আমরা ভুলে যাব। একদিন তুমি ছিলে সেই অপরূপ বিস্ময়ের ধ্যানে, তুমি ছিলে, এর চেয়ে বিস্ময় আমাদের আর কিছু নেই। তুমি আর হিমালয় ভারতের দুই চিরন্তন বিস্ময়, পৃথিবীর বুক চিরে আদি সমুদ্র থেকে উঠেছিলে। পৃথিবী ছাড়িয়ে, মেঘলোকের সীমা ছাড়িয়ে ভারতের তপস্যার ঘনীভূত মূর্তি, তোমার তুঙ্গশৃঙ্গ আজও ক্ষুদ্র মানবের দৃষ্টির অগোচর। তোমার পাদমূলে, তোমার অঙ্গবাহী নদীতে অবগাহন করি, তোমার অরণ্যে অরণ্যে ফল ফুল লতা আহরণ করি, আর শুধু বিস্ময়ে চেয়ে থাকি দেশ কাল পাত্রের ঊর্ধ্বে তোমার সীমাহীন বিরাটত্বের দিকে। মৃত্যু আজ তোমার জীবনে এসে জীবন পেল। এই পৃথিবীর যা কিছু মৃত্যুময়, যা কিছু ধুলির ধন, যা কিছু শোকে দুঃখে বেদনায় বিরহে ম্লান হয়ে যায় শুকিয়ে, তুমি আমাদের সেই সব মৃত্যুময় ক্ষণিক সম্পদ মৃত্যুহীন অক্ষয় করে তোমার জীবনের প্রতি মুহূর্তের সঙ্গে গেঁথে গেঁথে অনাদিকালের অক্ষয় ভাণ্ডারে আমাদের জন্য সঞ্চিত করে রেখে গিয়েছ। তোমার কাছে, তোমার সন্তান রূপে, উত্তরাধিকার সূত্রে আমরা আজ যা পেলাম, জগতের কোনো সম্রাট, কোনো ধনকুবের সম্মিলিতভাবে তা রেখে যেতে পারেনি। যে তারার আলো আজ পৃথিবীতে আসেনি, তুমি তোমার মনে পেয়েছিলে সেই তারার আলোর সন্ধান, তাই দিয়ে তুমি জ্বালিয়ে দিয়েছ গানের প্রদীপ। যে তারার আলো আকাশে আকাশে গিয়েছে নিভে, তুমি তাদের সেই নিভে যাওয়া আলোর হাজার টুকরো কুড়িয়ে এনে জ্বেলে গিয়েছ সুরের প্রদীপ। তৃণে আর ফুলে, ফুলে আর ফলে, আকাশের তারায় আর পৃথিবীর ধুলোর কণায়, সকলের মধ্যে রয়েছে যে প্রাণের প্রবাহ, তুমি তার দুই তীরে সৃষ্টি করে গিয়েছ নবনব স্বর্গ। মাটির পৃথিবীতে ভাবের বৈকুণ্ঠ লোক, আজ তুমি নাই, আমাদের পৃথিবীতে আজ গড়ে উঠছে তোমার সেই নূতন পৃথিবী। আমরা চেয়ে আছি কখন সেখানে আসবে আকাশ থেকে দেবতার দল, নূতন পৃথিবীর নূতন মানুষের দল, তাদেরই আগমনে হে কবি গেয়ে গেলে তোমার গানে গানে সুরে সুরে কলিত বাণী শত ললিত ছন্দে। আজ তুমি নাই, একথা আমরা ভুলে যাব। আবার তুমি আসবে সেই অপরূপ আবির্ভাবের আকাঙ্ক্ষায়।